হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয়। আর আমি আজকে নিয়ে চলে এসেছি একটি অন্য ধরনের নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব ককাটেল পাখি সম্পর্কে। ককাটেল পাখি আপনারা প্রত্যেকেই দেখেছেন এবং প্রত্যেকেই কম বেশি চেনেন। ককাটেল 3-4 ধরনের হয়, যেরকম কালো ককাটেল এই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কালো ককাটেল রয়েছে, সাদা ককটেল হয় এবং পাল ককটেল হয়, প্যাসলেস হয়। এই দেখুন এখানে ঘুরছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে সাদা ককাটেল, এদেরকে কেউ লুটিনো ককাটেলও বলে। তো এই পাখি যদি আপনারা করতে চান তাহলে আপনাদেরকে প্রথমেই একটি বড় খাঁচায় এই ককাটেল পাখি রাখতে হবে। ককাটেল পাখির খাঁচা 3 ফুট বাই 2 ফুটের খাঁচা দিলে খুব ভালো হয়। আর ককাটেল পাখি মেল ফিমেল চেনাও খুব মুশকিল, কারণ এই পাখিগুলোকে মেল ফিমেল চিনতে গেলে অন্যান্য পাখির যেরকম রয়েছে, বদ্রি পাখির ঠোঁটের ওপরে সবুজ এবং সাদা থাকে, এদের কিন্তু ওই রকম হয় না। এই পাখি করতে গেলে আপনাকে প্রথমেই 4টে কি 6টা বাচ্চা কিনে নিয়ে আসতে হবে। সেই বাচ্চাগুলোকে একসাথে একটা খাঁচায় রেখে দিতে হবে। একটা খাঁচায় রাখার পরে এই পাখিগুলো যখন অ্যাডাল্ট হবে, হ্যাঁ এইবার বলি অ্যাডাল্ট হবে মানে এই পাখিরও অ্যাডাল্ট হতে 17 থেকে 18 মাস সময় লাগে। এদের বাচ্চা হওয়ার 17 থেকে 18 মাস সময় লাগে। আমি বন্ধু আমার সব ভিডিওতেই বলি যে আপনারা যদি পাখি করতে চান তাহলে সব সময় বাচ্চা পাখি নিয়ে এসে তারপর করবেন, কারণ বাচ্চা পাখি নিয়ে আসলে সেই পাখিগুলোকে আপনি আপনার নিজের মতন করে তৈরি করতে পারবেন। আপনি যদি মনে করেন যে সেই পাখিগুলোকে অন্ধ্রের দানা খাওয়াবেন, তো সেই পাখিগুলো অন্ধ্রের দানা খাওয়াবেন। এবার কারুর ধরুন রয়েছে সে আসামের দানা খাওয়ায়, কেউ বিহারের দানা খাওয়ায়। এবার আপনি যখন আপনার বাড়িতে অ্যাডাল্ট পাখি আনবেন তখন দেখা গেল আপনি তাকে অন্ধ্রের দানা দিলেন বা ডিলাক্স দানা দিলেন, সেই পাখিটা কিন্তু খাবে না। প্রথম কিছুদিন পাখিটার কষ্ট হবে। তাই বলছি বন্ধু, যখনই পাখি আনবেন সব সময় পাখি বাচ্চা থেকে করবেন। এই যে আমার এই পাখিগুলোর এখন বয়স হচ্ছে 3 বছর। আমি এদের যখন বয়স 3 মাস ছিল তখন আমি এই পাখিগুলোকে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে আমিও 6টা পাখি এনেছিলাম। 6টা পাখিকে এক জায়গায় রেখে দিয়েছি, কিন্তু পাখিগুলোর আলাদা ব্লাড লাইনের এনেছিলাম। যেরকম 3 জনের কাছ থেকে আমি দুটো করে পাখি এনেছি এবং পাখিগুলোকে মার্ক করে রেখেছি। মার্ক মানে কারুর কাছ থেকে, ধরুন আমি রামের কাছ থেকে 2টো পাখি এনেছি, তো পাখি দুটোর ডানায় লাল রং করে দিয়েছি। এবং অন্য কারুর কাছ থেকে 2টো পাখি এনেছি, তাদের লেজের লাল রং লাগিয়ে দিয়েছি। আবার আরেকজনের কাছ থেকে 2টো পাখি এনেছি, তাদের মাথায় লাল রং করে দিয়েছি। তো এর ফলে কি হবে, এর ফলে আপনি চিনতে পারবেন এটা ওর বাড়ির পাখি, এটা তার বাড়ির পাখি। তো তারপরে যখন আমি দেখলাম যে যেটার ডানায় লাল রং করা আছে তার সাথে একটা মাথায় লাল রং করা পাখি মেলামেশা করছে, তার পাশে যাচ্ছে, তখন আমি বুঝলাম যে এরা ছেলে মেয়ে আছে। তখন তাদেরকে আমি আলাদা করে দিলাম এবং তারপর হচ্ছে এদেরকে আমি একটা বড় জায়গায় 3 ফুট বাই 2 ফুটের একটা খাঁচায় যেরকম আছে এই রকম রেখেছি। আমি যেরকম দেখুন বন্ধুরা, পাখিগুলোকে রোজ আমি সানফ্লাওয়ার কুসুম দানা দিই না। এই দেখুন আমি কিন্তু এদেরকে ডিলাক্স সব ফাইন যে দানাটা, এই দানাটা আমি এদেরকে খাওয়াই। তো আপনারাও ভালো পাখি করতে গেলে, একটু দামি পাখি করতে গেলে সব সময় এদের খাওয়া দাওয়ার দিকে নজর রাখতে হবে। এদেরকে একটু ভালো দানা খাওয়াতে হবে। আর এই পাখিও অ্যাডাল্ট হয় 18 মাস বয়সে। তো এই পাখিগুলোকে প্রথমেই এনে আপনি অ্যাডাল্ট পাখি এনে জোড়া দিয়ে দিলেন, তো এদের জায়গা সেট হলো না, তো পাখিগুলো কিন্তু ঠিক মতন ডিম বাচ্চা করবে না। আর ককাটেল খুবই শৌখিন পাখি, আর এই পাখি খুব সচেতন পাখি। এই পাখির একটু ডিস্টার্ব হলেই এরা কিন্তু ডিম বাচ্চা করতে চায় না। তো বন্ধুরা এদেরকে এমনভাবে রাখতে হবে যাতে এদের কোনো রকম কোনো ডিস্টার্ব না হয়। একটু ভালো জায়গায় সব পাখিগুলো সামনের দিকে রেখে এদেরকে একটু ভিতরের দিকে রাখবেন। তারপর 18 মাস বয়স হলে আপনি 2 দিন নিমোসিড যে বা ডেন্টাল প্লাস এই সব ধরনের কৃমির ওষুধ 2 দিন দেবেন। আর দেওয়ার আগে অবশ্যই
পাখির বাটি আগের দিন জলের বাটি খাঁচার থেকে বার করে দেবেন ও তার পরের দিন সকালবেলা যখন জলটা ওরা খাবে, খাওয়ার পরে ওই কৃমি দেওয়া জলটা বার করে আবার প্লেন জল দিয়ে দেবেন। তারপর এরকম করে 2 দিন করবেন। 2 দিন করার পরে 1 সপ্তাহ আপনি অস্টো-ক্যালসিয়াম বা ক্যাডিসল ডিসি খাওয়াতে পারেন। খাওয়ানোর পরে তারপর আপনি আবার 1 সপ্তাহ অ্যাম্বিপ্লেক্স দিলেন। দেওয়ার পরে 4 থেকে 5 দিন রিকোভিট আপনি দেবেন। এদেরকেও আপনি দেওয়ার পরে আপনি এদেরকে হাঁড়ি বা বক্স দিয়ে দেবেন। এদের কিন্তু আলাদা করে কোনো নেস্ট দিতে হয় না। যেরকম লাভবার্ড, কনুর, এদেরকে আলাদা করে নেস্ট দিতে হয়, কিন্তু ককাটেল পাখি শুধু হাঁড়িতেই বা শুধু বক্সেই ডিম বাচ্চা করে। আমি বলবো সবসময় হাঁড়ি দেবেন। হাঁড়ি দিলে হাঁড়ির দামটাও কম পড়বে এবং হাঁড়িতে খুব ভালো বাচ্চাও করবে। এদের বাচ্চা ফুটতে প্রায় 18 থেকে 25 দিন সময় নেয়। এইবার যখন বাচ্চা ফুটবে তখন কিন্তু আপনারা এই পাখিগুলোকে ছোলা, ভুট্টা ও অবশ্যই করে তার সাথে নিওপেপটিন খাওয়াবেন। নিওপেপটিনটা হজমের জন্য। বাচ্চার যখন বয়স 20-25 দিন হয়ে যাবে তখন আপনি কিন্তু একটু অ্যাম্বিপ্লেক্স অল্প অল্প করে সপ্তাহে 3 দিন জলের সাথে হোক বা অন্য কোনো সফট খাবারের সাথে অ্যাম্বিপ্লেক্স দেবেন। কারণ অ্যাম্বিপ্লেক্সে পাখির পালক খুব ভালো হয় এবং খুব তাড়াতাড়ি পালক উঠে যায়। তো বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনারা নিজেরাও ভালো থাকবেন এবং নিজেদের পাখিদেরকেও সুস্থ রাখবেন। আগামী দিন আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।